ডিম ছাড়া দিন চলে না। ঘরে বাইরে গরিব বড়লোক, 5 স্টার থেকে ফুটপাত, সর্বত্রই ডিমের কদর কিন্তু দিনের পর দিন বেড়েই চলছে। শিশুর পুষ্টি থেকে প্রবীণদের প্রয়োজন, বিউটি কুইন থেকে জিমে যাওয়া যুবরাজ, সবার ডায়েটে ডিমের অবদান মানব শরীরের অক্সিজেনের মতো। শুধুমাত্র ভারত বাংলাদেশই নয়, সারা বিশ্বেই ডিমের জনপ্রিয়তা নজর কাড়ার মতো। তবে ডিম নিয়ে প্রচলিত ভুল প্রচারগুলি ডানা ছাড়তেই সারা বিশ্বের গবেষকরা কিন্তু একেবারে উঠে পড়ে লেগেছে। হাঁসের ডিম বেশি ভালো না মুরগির ডিম? কোনটা খাবেন, কোনটা খাবেন না? গ্রাম বাংলায় বিশেষভাবে প্রচলিত যে হাঁসের ডিম খেলে হাঁপানি বাড়ে, হাঁসের ডিমে ঠান্ডা লাগে, হাঁসের ডিমে অ্যালার্জি হয়, এমন নানান ধারণা। তবে পুষ্টিবিদরা ডিম নিয়ে নানান গবেষণার পর এই ধারণাগুলোকে একেবারে দুমড়ে মুচড়ে ভেঙে দিয়েছেন। তাই বড়দের ঠাকুমার ঝুলির আজকের আলোচনার বিষয় হলো হাঁসের ডিম বনাম মুরগির ডিম। তবে বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন কিন্তু, কারণ আজকের ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে গুরুত্বপূর্ণ তথ্যে ঠাসা। আর হ্যাঁ, রোজ যা অনুরোধ করি আর কি, যারা আজকে আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন প্লিজ। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আসা যাক কোন ডিমে কি কি পুষ্টিগুণ কতটা পরিমাণে আছে। 100 গ্রাম হাঁসের ডিমে এনার্জি রয়েছে 185 কিলো ক্যালোরি, কিন্তু মুরগির ডিমে রয়েছে 149 কিলো ক্যালোরি। দুই ধরনের ডিমেই কার্বোহাইড্রেট ও মিনারেলের পরিমাণ সমান সমান হলেও হাঁসের ডিমে প্রোটিনের পরিমাণ মুরগির ডিমের তুলনায় অনেকটাই বেশি। দুই ডিমেই সেলেনিয়াম, ম্যাঙ্গানিজ, দস্তা, তামা, পটাশিয়াম, সোডিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম ও আয়রন রয়েছে। হাঁস মুরগি উভয় ডিমেই থিয়ামিন, নিয়াসিন, রাইবোফ্লোবিন, প্যান্টোথনিক অ্যাসিড, ফোলেট, ভিটামিন B6, ভিটামিন ডি, ভিটামিন ই, ভিটামিন এ, ভিটামিন B12 ও রেটিনল থাকে। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, হাঁসের ডিম সাইজে মুরগির ডিমের থেকে বড় বলে হাঁসের ডিমে সব ভিটামিনের পরিমাণ খানিকটা বেশি। খাদ্য শক্তিও বেশি থাকে হাঁসের ডিমে। প্রতি 100 গ্রাম হাঁসের ডিমে 181 কিলো ক্যালোরি খাদ্য শক্তি থাকে, আর মুরগির ডিমে থাকে 173 কিলো ক্যালোরি। হাঁসের ডিমে ফ্যাট থাকে 13.7 গ্রাম, আর মুরগির ডিমে 13.3 গ্রাম। 100 গ্রাম হাঁসের ডিমে ক্যালসিয়াম থাকে 70 মিলিগ্রাম, মুরগির ডিমে 60 মিলিগ্রাম। হাঁসের ডিমে আয়রন 3 মিলিগ্রাম, মুরগির ডিমে 2.1 মিলিগ্রাম। হাঁসের ডিমে ভিটামিন এ 269 মাইক্রোগ্রাম, আর মুরগির ডিমে রয়েছে 299 মাইক্রোগ্রাম। হাঁসের ডিম ও মুরগির ডিমের মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো মুরগির ডিমের তুলনায় হাঁসের ডিম প্রায় 30 থেকে 50% বড়। তাই সব কিছুই হাঁসের ডিমে তুলনামূলকভাবে অনেকটাই বেশি থাকে। তবে হাঁসের ডিম সাধারণ পরিবেশে মুরগির ডিমের তুলনায় বেশি দিন ভালো থাকে, কারণ হাঁসের ডিমের বাইরের অংশ মুরগির ডিমের তুলনায় অনেকটা বেশি শক্ত হয়। হাঁসের ডিমের কুসুম মুরগির ডিমের কুসুমের তুলনায় বড় হয়, তাই হাঁসের ডিমে ফ্যাটের পরিমাণও বেশি থাকে। প্রতি 100 গ্রাম মুরগির ডিমে স্যাচুরেটেড ফ্যাট থাকে 3.1 গ্রাম, অন্যদিকে হাঁসের ডিমে 3.68 গ্রাম। হাঁসের ডিমে মনোস্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ মুরগির ডিমের তুলনায় 50% বেশি। পুষ্টিবিদদের মতে পুষ্টিগুণের দিক দিয়ে মুরগির ডিমের চেয়ে হাঁসের ডিম সামান্য বেশি উপকারী, কারণ হাঁসের ডিমের পুষ্টি উপাদানের পরিমাণ কিছুটা হলেও বেশি। তবে একটা বিষয় কিন্তু মাথায় রাখতেই হবে, মুরগির ডিমের তুলনায় হাঁসের ডিমে প্রায় দ্বিগুণ পরিমাণ কোলেস্টেরল থাকে। তাই যাদের কোলেস্টেরল আছে তাদের হাঁসের ডিম কিন্তু বুঝে শুনে খেতে হবে। 100 গ্রাম হাঁসের ডিমে কোলেস্টেরল থাকে 884 মিলিগ্রাম, অন্যদিকে মুরগির ডিমে কোলেস্টেরল থাকে মাত্র 425 মিলিগ্রাম। হৃদরোগের কোনো সমস্যা বা হার্ট ব্লক থাকলে হাঁসের ডিম না খাওয়াই ভালো। যারা লো প্রোটিন ডায়েট মেনটেন করে চলেন বা অন্য রোগের জন্য প্রোটিন কম খেতে হলে হাঁসের ডিমের বদলে মুরগির ডিমই খাবেন।
এবার আসা যাক প্রচলিত ভ্রান্ত ধারণাগুলি নিয়ে। হাঁসের ডিম খেলে হাঁপানি বাড়ে এমন কোনো তথ্য কোনো গবেষক পুষ্টিবিদরাই তাদের জার্নালে প্রকাশ করেননি। বাতের ব্যথা বাড়ে এমন ধারণার ক্ষেত্রেও একই বক্তব্য প্রযোজ্য। তবে হাঁসের ডিম খেলে সত্যিই কি অ্যালার্জি হয়? বিভিন্ন মেডিকেল ওয়েবসাইটের রিসার্চগুলো ঘেঁটে দেখা যায় এই তথ্য পুরোপুরি সঠিক নয়। অ্যালার্জির প্রবণতা থাকলে অ্যালার্জি হতেই পারে। হাঁসের ডিম, মুরগির ডিম বা যে কোনো খাবারে যে কারোরই অ্যালার্জি হতে পারে। যার যে খাবারে অ্যালার্জি রয়েছে তাকে ঠিক সেই খাবারটি এড়িয়ে যেতে বলেন চিকিৎসকরা। তাহলে দেখা যাচ্ছে বন্ধুরা, 2 ডিমেই পুষ্টির পরিমাণ যথেষ্ট ভালো, তবে পুষ্টিগুণে সামান্য এগিয়ে হাঁসের ডিম। কোলেস্টেরল না থাকলে 2 ডিমের যেটি আপনার কাছে সহজলভ্য আপনি সেটাই গ্রহণ করতে পারেন। স্বাদের বিচার আপনার কাছেই, যেটা খেতে ভালো লাগবে আপনি সেটাই খান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।